হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে অসাধারণ চমৎকার অ্যামেজিং একটি রিংটোন ওয়েবসাইটের ব্যাপারে বলবো। এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অসংখ্য চমৎকার সুন্দর সব রিংটোন ডাউনলোড করতে পারবে এবং সেগুলি তোমাদের মোবাইল ফোনে কিন্তু সেট করতে পারবে। এমন কোনো মানুষ তুমি খুঁজে পাবে না যার এই রিংটোনগুলি ভালো লাগবে না। চমৎকার অসাধারণ তোমরা রিংটোন কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবে। বিশ্বাস না হলে বন্ধুরা, এই ওয়েবসাইট থেকে তোমরা রিংটোনগুলি একবার শুনে দেখতে পারো। এত সুন্দর রিংটোন কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ডাউনলোড করলেও তোমরা কিন্তু খুঁজে পাবে না। এত সুন্দর সব রিংটোন আছে যেটি কিন্তু তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। পুরো ভিডিওটির সাথে থাকো। আর তোমরা যদি এরকম ধরনের সব বিভিন্ন অ্যান্ড্রয়েড ট্রিক্সের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চমৎকার সুন্দর সব রিংটোন তোমাদের মোবাইল ফোনে সেট করতে গেলে তোমাদেরকে যেটি করতে হবে, তোমাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। তারপরে তোমরা এখানে সার্চ করবে techbigs.com, এটি লিখে তোমরা সার্চ করে দেবে। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে তোমরা ক্লিক করবে। তারপরে এমন একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তোমরা যেটি করবে এখানে 3 লাইন এখানে ক্লিক করবে। তারপরে এখানে একটি অপশান দেখতে পাবে রিংটোন, এখানে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে তোমরা রেডি হয়ে যাবে কিছু অসাধারণ চমৎকার রিংটোন পাওয়ার জন্য। এখান থেকে তোমরা এমন সব রিংটোন পাবে যেগুলি শুনে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে এবং এগুলি তোমরা কিন্তু মোবাইল ফোনে সেট করতে চাইবে। এবং এই সমস্ত রিংটোনগুলি যে শুনবে সে কিন্তু অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবে এত সুন্দর রিংটোন তুমি কোথা থেকে পেলে। এই ওয়েবসাইটে এত সুন্দর সুন্দর সব রিংটোন আছে যেগুলি কিন্তু বন্ধুরা প্লে স্টোরে তোমরা কোনো অ্যাপ সার্চ করলেও পাবে না। এতে বন্ধুরা তোমরা A to Z সমস্ত ধরনের অসংখ্য খুব ভালো রিংটোন পেয়ে যাবে। তারপরে একটু নিচের দিকে চলে আসবে, এখান থেকে তোমরা বিভিন্ন ক্যাটাগরির অপশান পেয়ে যাবে। এখানে তোমরা ফানি, অ্যানিমেল, ফ্লুট, ইনস্ট্রুমেন্ট, আইফোন, লাভ, রোমান্টিক, স্যাড, টিকটক, স্যাড রিংটোন, এখান থেকে তোমরা অনেক রিংটোন পেয়ে যাবে। এখানে এত সুন্দর সব রিংটোন আছে, আমি যদি তোমাদেরকে বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই ওয়েবসাইটে আসার পরে এখানে কিন্তু অনেক রিংটোন চলে আসবে, এখানে তোমরা প্লে করে শুনতে পারবে। রিংটোনটি শোনার পরে তোমাদের যদি ভালো লাগে তোমরা এটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার জন্য কি করবে, এখানে একটি ডাউনলোডের অপশন পাবে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ডাউনলোডের অপশন চলে আসছে, এখানে ক্লিক করলে কিন্তু রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে তোমাদের মোবাইল ফোনে। এইভাবে তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর রিংটোন তোমাদের মোবাইল ফোনে ডাউনলোড করতে পারবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লাগবেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানিও।